হ্যালো বন্ধুরা, বং আমি ফুড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি এক নতুন রকমের রেসিপি, সেটা হলো 5 মিনিটের ট্র্যাডিশনাল ইলিশ ভাপা। এই রেসিপিটা আপনারা অবশ্যই শেষ অবধি দেখবেন। এর জন্য আমাদের কি কি উপকরণ দরকার সেগুলো দেখি। 4টে ইলিশ মাছ নিয়ে নিয়েছি, 2 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত, 2টো কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, স্বাদ মতো নুন আর 1 টিস্পুন হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, 5টা কাঁচা লঙ্কা, বড় চামচে 2 চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবারে মাছগুলোতে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, 1/2 টিস্পুন হলুদ গুঁড়ো। মাছগুলো 2 পিঠ খুব ভালোভাবে নুন হলুদ মেখে নেব। একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, এর মধ্যে সর্ষে পোস্ত বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন, 1/2 টিস্পুন হলুদ গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। নুন হলুদ মাখা মাছগুলো সর্ষে পোস্ত বাটার মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো সর্ষে পোস্ত বাটার সাথে খুব ভালোভাবে মেখে নেব। লঙ্কাগুলো সব মাছের ওপরে দিয়ে দেব। লঙ্কাগুলো ছিঁড়ে নিয়েছি কারণ কাঁচা লঙ্কার গন্ধ ইলিশ ভাপার ফ্লেভার বাড়িয়ে দেয়। মাছের ওপরে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। টিফিন বক্সটা আটকিয়ে দিচ্ছি। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, 1 মিনিটের জন্য জলটা গরম হতে দিলাম। জল গরম হয়ে গেছে। টিফিন বক্সটা গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। 5 মিনিট হাই ফ্লেমে, 10 মিনিট লো ফ্লেমে মাছটাকে হতে দেব। মাছটা হয়ে গেছে, এবারে টিফিন বক্সটা নামিয়ে নেব। টিফিন বক্সটা খুলে নিচ্ছি। রান্নাটা সার্ভ করে নিয়েছি। আমার এই রান্নাটা আপনাদের ভালো লাগলে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।